হেই বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমাদের ফোনে যদি কল আসে তাহলে সাধারণত রিংটোনটা আমরা অডিও আকারে শুনতে পাই। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি যে কোনো মোবাইল ফোনে ভিডিও আকারে রিংটোন সেট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনার ফোনে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন উপরে সার্চ বক্স আছে, এখানে আপনি যে কোনো অ্যাপসের জন্য সার্চ করবেন। তো এখানে আপনি লিখবেন ভিডিও, BIDEO, ভিডিও টোন লিখে সার্চ করার পর দেখেন ভিউয়ার্স, এখানে 4 নম্বরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে 4 নম্বরে যে অ্যাপসটা ভিডিও টোন রিংটোন নামের যে অ্যাপসটা ভিউয়ার্স, এটা আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি এই অ্যাপসটা ওপেন করতেছি। তো এই অ্যাপসটা ওপেন করার পর আপনারা যদি কোনো পারমিশন চায় তাহলে অবশ্যই পারমিশন দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর অ্যাপসটা যখন ওপেন হবে তখন আপনার সামনে এইভাবে অ্যাপসটার ফিউচার আপনি দেখতে পাবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে শর্ট ভিডিও অ্যাপ, তারপরে দেখেন আরেকটা ফাংশন দেখাচ্ছি ইওর ফোন গ্যালারি, ভিডিও রিংটোন। তো আমরা চলে যাব ভিডিও রিংটোনে যাওয়ার পর দেখেন ভিউয়ার্স, এখানে অনেক ভিডিও রিংটোন আছে যেগুলো আপনার ফোনে আপনি সেট করতে পারবেন এবং ডাউনলোড করতে হবে। এই জন্য আপনাকে প্রথমে ডাউনলোড করতে হবে। তো চলুন আমরা আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি এই ভিডিও টোনটা ডাউনলোড করতে চাই, তাহলে এটা প্রথমে আমি এটা ক্লিক করে এটা প্লে করার পর ভিউয়ার্স দেখুন এইখানে নিচে আপনাকে লেখা দেখাচ্ছে সেট। তো আপনি এই সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর দেখেন ডাউনলোডিং ভিডিও একটু সময় নেবে। এটা আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনার ডাউনলোড কোয়ালিটিটা কেমন হইতেছে। তো একটু সময় দেবেন। দেখেন ভিউয়ার্স, এটা হয়ে গেছে। তো হয়ে গেছে। এইখানে কিন্তু আপনাকে ডেডিকেটেডলি একটা নোটিফিকেশনের মাধ্যমে এই অ্যাপস বোঝাইতে চাইতেছে যে আপনি এইটা কি ডিফল্ট হিসাবে সেট করতে চান নাকি ডেডিকেটেডলি কোনো কলারকে উদ্দেশ্য করে সেট করতে চান। দেখুন ভিউয়ার্স, এখানে আমার মোবাইল কন্ট্যাক্টসের অনেক নাম্বার আছে। তো আপনি যদি ইচ্ছা করেন যে কোনো কারোর জন্য ডেডিকেটেডভাবে যে উনি কল করলেই শুধুমাত্র আপনার ভিডিও রিংটোনটা প্লে হবে, তো আপনি এখানে ডেডিকেটেডলি কারোর জন্য দিতে পারবেন। তো দেওয়ার পর টিক দেওয়ার পরে অ্যাসাইনে ক্লিক করে দেবেন। অ্যাসাইনে ক্লিক করার পর একটু সময় দেবেন। সময় দেওয়ার পর দেখেন এখানে লেখা আসতেছে কি দিস ভিডিও হ্যাজ বিন সেট ইউর অ্যাসাইন্ড কন্ট্যাক্ট। এখানে আপনি ওকে দেওয়ার সাথে সাথেই আপনার এটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যারা এই টিক্সটি সম্বন্ধে জানেন না, এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনার এই টিক্সটি সম্বন্ধে জেনে যাবেন। আর এই ভিডিওটি দেখার পরে আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আবারও দেখা হবে ভিউয়ার্স নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। Wait a minute, not so fast. Please subscribe to the channel. Please like this video, please subscribe, please and comment. Like this video, please. Thank you.